আমি বেশ কিছুদিন পর আমার ফ্যামিলির সঙ্গে বাইরে লাঞ্চ করতে বের হলাম। আজকে আমরা যাচ্ছি যে রেস্টুরেন্টে, সেটির নাম রেইনড্রপ গার্ডেন ক্যাফে। এই রেইনড্রপ গার্ডেন ক্যাফে এটাই পূর্বাচলে অবস্থিত। তো পূর্বাচলে যেতে হলে আপনাকে যেতে হবে, আপনি যদি বনানীর ওই দিক থেকে আসেন, কাকলির ওই দিক থেকে, তাহলে ফ্লাইওভার ধরে উল্টো দিকে নেমে যাবেন 300 ফিট ধরে, তারপর সোজা চলে যাবেন। আর একটা যাওয়া যেতে পারে, সেটা বাড্ডা থেকে এলে তাহলে প্রগতি সরণি ধরে ফ্লাইওভারের নিচ দিয়ে ডান দিকে টার্ন নিয়ে সোজা 300 ফিট ধরে যেতে হবে। তবে আমরা যাচ্ছি প্রগতি সরণি ধরে ফ্লাইওভারের নিচ দিয়ে। পূর্বাচলের এদিকে অনেক পরিবর্তন হয়ে গেছে, রাস্তাঘাট অত্যন্ত প্রশস্ত হচ্ছে এবং একটা কর্মযজ্ঞ চলছে। তো এই ব্যাপারে এখন আর কিছু বলবো না, আপনারা আমার সঙ্গে যেতে যেতে দেখতে পাবেন কিছুটা। তারপরে যেটা সেই রেইনড্রপে যেতে হলে আপনার মেইন রোড থেকে বাঁ দিকে নেমে যেতে হয়। তারপরে যে রাস্তাটা সেটা আপনার সঙ্গেই থেকে দেখুন, এটা একটু দুরূহ যদিও বর্তমানে, কিন্তু সব রাস্তাঘাট হয়ে গেলে হয়তো জিনিসটা আর থাকবে না এরকম। তো থাকুন আমার সঙ্গে। এখান দিয়ে আপনার মেইন রোড থেকে নেমে আবার প্যারালেলি উল্টো দিকে বাঁ দিকে টার্ন নিয়ে এই ছোট রাস্তাটা ধরে আপনাকে যেতে হবে। তারপর যেতে যেতে পেয়ে যাবেন সাইন দেওয়া আছে, সেখানে সাইনবোর্ডে লেখা আছে কোন দিক দিয়ে যেতে হবে। একটু ডিফিকাল্ট কিন্তু ইন্টারেস্টিং। এই দিকটা একটু গ্রাম্য পরিবেশ, যে কারণে একটু অন্যরকম ভালো লাগে। শহর থেকে দূরে, রাজপথ ছেড়ে পাশ দিয়ে, গাছগাছালির পাশ দিয়ে। এটার নাম আগে শুনেছি, কিন্তু যাওয়াটা যে এইভাবে যেতে হবে এটা অবশ্য ধারণায় ছিল না। এই যে এখানে এসে আপনার লেখা আছে সামনে রেইনড্রপ, তো সামনে যে ডান দিকে ঢুকে গেলে রেইনড্রপ পাবে। তো আমরা এসে গেছি রেইনড্রপে। তো চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে যেয়ে আমি অবশ্য বিশেষ কিছু বলবো না, শুধু দেখুন আপনারা। এখনো লোক সমাগম হয়নি, 2টো বাজে প্রায়, কিন্তু আমরা পৌঁছানোর পর 15-20 মিনিটের মধ্যেই জায়গাটি ধীরে ধীরে ভরে যায়। আমি নির্দ্বিধায় বলতে পারি যে এই জায়গাটি একটি চমৎকার জায়গা। খাওয়া দাওয়ার পাশাপাশি এখানে বসে বেশ কিছুক্ষণ গল্প গুজব করতে পারেন, সময় কাটাতে পারেন, এতে সন্দেহ নেই। ওগো তুমি যে আমার কত প্রিয়, কেমন করে বোঝাই বলো। ওগো তুমি যে আমার কত প্রিয়,
এসে চেয়ে দেখো বন্ধু আমাকে চিনে নিতে পারো কিনা তুমি তো বোঝো না জেনেও না জানো না মেনুটা দেখে নিই। স্টার্টার, মেইন কোর্স। এখান থেকে আমরা থাই প্ল্যাটার 2 এইটা চুজ করেছিলাম আমি এবং আমার ওয়াইফের জন্য, যেখানে 4টে আইটেম আছে। আমার মেয়ে এবং আমার নাতি পছন্দ করেছিল স্পেশাল নুডলস আর কেশোনাট সালাদ। চেয়েছিল আমি জানি সে ফাঁকি দিল মরে মিছে হলো ভালোবাসা মিছে হলো সবই আশা বন্ধু আমাকে চিনে নিতে এদিকটায় ফাউন্টেন আছে, দুদিকে দুটো, দু চারটে মাছও আছে দেখা গেল। বেশ চমৎকার পরিবেশ। ফাউন্টেন থেকে একটা পানির ঝিরঝির শব্দ আসছিল আমরা যেখানে বসেছিলাম, খুব ভালো লাগছে। বোঝাই বলো ওগো তুমি যে আমার কত প্রিয় এমন করে বোঝাই বলো তুমি তো বোঝো না জেনেও না জানো না অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে আগুন আসে কই তার মতো তুমি আমার কাছে কবু আসো না তো। আকাশ পারে ওই অনেক দূরে যেমন করে মেঘ যায় গড়ে রিভিউ দিতে গেলে প্রথমে ফুডের কথা বলি। ইট ওয়াজ সিম্পলি ওয়ান্ডারফুল। আমাদেরটা থাই কুজিন ছিল এবং টেস্ট ওয়াজ গুড, ভেরি গুড। উই ওয়ার হ্যাপি অ্যান্ড আমার যে মেয়ে এবং নাতি নিয়েছিল ওরাও বললো যে ওদের ফুডটাও ভালো। সালাদ আমি টেস্ট করে দেখেছি, চমৎকার। সুতরাং ফুডে এদেরকে 10-এ 10 দেব আমি। সার্ভিসে একটা জায়গায় ঘাটতি আছে, সেটা হলো যে সার্ভিসের স্টাফ অর্থাৎ ম্যান পাওয়ার কিছুটা কম আছে, 2-3 জন আরও বেশি থাকা উচিত ছিল। বাট তাদের সার্ভিস ভালো, ব্যবহার ভালো এবং মোটামুটি প্রফেশনাল। সুতরাং এখানে আমি 10-এ 8 দেব। আর পরিবেশ না বললেও চলে, দেখতেই পাচ্ছেন। অল অ্যারাউন্ড ওয়াজ সিম্পলি ওয়ান্ডারফুল, প্লেজেন্ট। আমি এখানে 10-এ 10 দেব। এই ম্যান পাওয়ার কম থাকার কারণেই আমাদের বিল পেতে দেরি হচ্ছিল, যে কারণে আমার মেয়ে টিলে যে বিল পে করে আসে। আমাদের খাবার দাবার শেষ, আমাদের বিদায় নেবার পালা, চলে যাব এখন, পরন্ত বিকেল। তো আপনারা ভালো থাকুন এবং এখানে আসতে পারেন, এখানে রাস্তাটা একটু চিনে চলে আসবেন, এসে গেলে আপনি বের করা কোনো ব্যাপার না। তো ভালো থাকুন সবাই, আবার কোথাও দেখা হবে। ধন্যবাদ। তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো